নমস্কার, আজ আপনাদের সামনে একটি রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম রিপেয়ারিং করতে। ফ্যানটির ব্যাটারিটি খারাপ হয়ে গেছে। এর লিড অ্যাসিড ব্যাটারি ছিল, এর ব্যাটারিটি চেঞ্জ করে লিথিয়াম ব্যাটারি লাগাবো। তার জন্য এর যে চার্জার সেকশানে চার্জারের বোর্ডটি, এটা 7 ভোল্টের বোর্ড ছিল। এই ভোল্টটা বাড়িয়ে আমাকে 9 ভোল্ট করতে হবে, তার জন্য কিছু বোর্ডটাতে মডিফাই করতে হবে। চলুন আপনারা দেখতে থাকুন। তো এখন কিছু রেজিস্ট্যান্স ব্যবহার করে এর যে ফিডব্যাক সেকশানটা আছে, ফিডব্যাক সেকশানের রেজিস্ট্যান্সটা চেঞ্জ করার পরে দেখব যে এর ভোল্টেজের পরিবর্তন হয়েছে কিনা। তো এখন দেখুন বন্ধুরা, 9 পয়েন্ট সামথিং কিছু ভোল্টেজ এসছে। এতেই হয়ে যাবে আপনার যে লিথিয়াম ব্যাটারি আছে, চার্জ হয়ে যাবে। 2S BMS দিয়ে ব্যাটারিটি ফিটিং করব। এখন এর যে কন্ট্রোল বোর্ডের যে সুইচগুলো আছে, এই সুইচগুলোই খারাপ হয়ে গিয়েছিল। এখন এই সুইচগুলি চেঞ্জ করব। চেঞ্জ করার পরে ব্যাটারিটি ফিটিং করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রিপেয়ারিংয়ের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, তাহলে ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ফলো করবেন আমার ফেসবুক পেজটি। তো চলুন দেখুন, এখন এই যে লিথিয়াম ব্যাটারি প্যাকটি, এটা এখন সোল্ডারিং করে ফিটিং করব। দেখতে থাকুন। এই যে লিথিয়াম যে সেলগুলো আছে 3.7 ভোল্ট এবং 1200 mAh এই সেলগুলি 8টি সেল নিয়েছি। 8টি সেল নিয়ে একসাথে সিরিজ কানেকশান করে 7.5 ভোল্ট সামথিং কিছু ভোল্ট হয়েছে।